বহু বছর আগে হাঁটতে হাঁটতে আমি পৌঁছাই এক বিস্তীর্ণ হাওর ও নির্জন ভূমিতে। চারিদিকে ফাঁকা মাঠ, গ্রীষ্মে ফেটে যাওয়া মাটি, বর্ষায় শুধু জল। কিন্তু গাছ নেই, ছায়া নেই, পাখির বাসাও নেই। মনে হচ্ছিল মাটি যেন ধীরে ধীরে প্রাণ হারাচ্ছে। সেই শূন্যতার মাঝেই আমি দেখতে পাই একজন নীরব কৃষক, নিতাই চন্দ্রকে। কাঁধে ঝোলা, হাতে লাঠি। তিনি মাটিতে কিছু রোপণ করছিলেন। আমি জিজ্ঞেস করলাম, কি করছেন? তিনি হেসে বললেন, ভবিষ্যৎ লাগাচ্ছি। প্রতিদিন তিনি আসতেন, ঝোলা থেকে বের করতেন আম, কাঁঠাল, বট আর নিমের বীজ। খারাপ বীজগুলো ফেলে দিয়ে ভালো বীজগুলো যত্ন করে মাটিতে রোপণ করতেন। দিনে প্রায় 100টা করে। কেউ জানতো না, কেউ সাহায্যও করতো না। তবু তিনি থামেননি। বছরের পর বছর কেটে গেল। তার বহু বছর পর আমি আবার ফিরে আসি। এসে অবাক হয়ে যাই, যে মাঠ একসময় ফাঁকা ছিল সেখানে এখন গাছের সারি, ছায়া আছে, পাখির ডাক আছে, মানুষ বিশ্রাম নিচ্ছে। জানলাম এই সবুজের শুরু হয়েছিল একজন মানুষের হাত ধরে। নিতাই চন্দ্র কখনো নিজের নাম জানাননি, শুধু বলতেন, গাছ বড় হলে মানুষ নিজেই বুঝবে। আজও ভাবি, একজন মানুষ, একটি ঝোলা, আর প্রতিদিন কিছু বীজ, এটাই কি যথেষ্ট নয় একটা পৃথিবী বদলে দেওয়ার জন্য? বুঝলাম, নীরব কাজই সবচেয়ে বড় পরিবর্তন আনে। গাছ লাগানো মানেই গোটা একটা ভবিষ্যৎ লাগানো।